আসসালামু আলাইকুম টেক 24 চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের মোবাইল ফোনের ভলিউম বাটন হঠাৎ করে আচমকা হেডফোন ইউজ করলে কমে যায়, যা পরবর্তী সময়ে আমরা বুঝতে পারি না কেন আমাদের রিংটোনটা কমেছে। সো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশানে। সেটিংসে যাওয়ার পর চলে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনস। এখানে দেখবেন এই রিংটোনটা যে ভলিউম অপশন আছে সেটা ভেরি করে আপনার কমে থাকে। সো এটা হয় যখন আপনি হেডফোন ইউজ করেন বা ব্লুটুথ হেডফোন ইউজ করেন, তখন এটা অটোমেটিক একটা কল আসলে এরকমটা হয়ে যায়। সো এটাকে একটু বাড়িয়ে দেবেন, তাহলে আপনার সাউন্ডের সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও সেকেন্ড আরেকটা অপশন হচ্ছে আপনার ফোন থেকে চলে যাবেন ডেভেলপার অপশন অন করে অ্যাবাউট ফোন থেকে এই MIU ভার্সন যেটা আছে অথবা বিল্ড ইন, এটার উপরে 7 বার প্রেস করলে আপনার ডেভেলপার অপশন অন হবে। 7 টাইম অন করার পরে আপনি চলে যাবেন ব্যাক স্পেস দিয়ে সোজা এডিশনাল সেটিংসে। এডিশনাল সেটিংস থেকে স্ক্রল করে আপনি নিচে দেখতে পাবেন ডেভেলপার অপশনস। ডেভেলপার অপশন প্রেস করলে স্ক্রল করে নিচে চলে যাবেন ডিজেবল নামে একটা সাউন্ড অপশন আছে, সেটা স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করে একটু আপার এরাতে যাবেন। ডিফল্ট USB কনফিগারেশন এখানে ডিজেবল অ্যাবসোলিউট ভলিউম, এই ডিজেবল অ্যাবসোলিউট ভলিউম এটাকে অন রাখবেন। এটা আপনাদের দেখবেন প্রায় ডিজেবল হয়ে থাকবে। যদি সাউন্ড কম থাকে তখন এটাকে অন করে দেবেন, তাহলে আপনার মোবাইল ফোনের সাউন্ড আগের তুলনায় একটু বৃদ্ধি পাবে। এভাবে আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি সিস্টেম বাড়াতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। থ্যাংক ইউ ওয়াচিং দিস ভিডিও।